সুনামগঞ্জের ৫ উপজেলায় বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। সকালে সুনামগঞ্জের নদ নদীর পানি বিপদসীমার ১৯ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। চরম দুর্ভোগে দিন পার করছেন পানিবন্দী অর্ধলক্ষাধিক মানুষ। জেলা জুড়ে বন্ধ রয়েছে ২১৬টি শিক্ষা প্রতিষ্ঠান। দুর্গত এলাকার মানুষের ১৫ মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছে জেলা প্রশাসন। ৫টি উপজেলায় ২৮টি বন্যা আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এদিকে উজানের ঢলে কুড়িগ্রামের ১৬টি নদ নদীর পানি বেড়েছে, বইছে বিপদসীমার উপরে। এতে কয়েকটি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। অনেক এলাকায় পৌর শহর ছুঁই ছুঁই করছে নদীর পানি। লালমনিরহাটে তিস্তার পানি বাড়ায় ব্যারেজ পয়েন্টের ৫টি জলকপাট খুলে দেওয়া হয়েছে। দর্শক, এবারে বন্যা পরিস্থিতির সবশেষ খবর জানতে যুক্ত হচ্ছি সিলেটের সহকর্মী হোসেন আহমেদ সুজাদের সঙ্গে। সুজাদ, বন্যার পানিতে সবচেয়ে বেশি ভোগান্তিতে কোন এলাকার মানুষ? তাকিয়া, সিলেটের মানুষদের জন্য কোনো সুসংবাদ নেই, বরং সময় যত যাচ্ছে তত কিন্তু দুঃসংবাদ আছে। এই মুহূর্তে কিন্তু সিলেট জেলার সবচেয়ে বেশি ভোগান্তিতে বলা যেতে পারে যে শহরের মানুষ। এবং আপনি জানেন যে সুরমা নদীর পানি কিন্তু ইতিমধ্যে 18 বছরের তার রেকর্ড অতিক্রম করে 177 সেন্টিমিটার উপর দিয়ে বিপদসীমার উপর দিয়ে অতিবাহিত হচ্ছে। এবং এই প্রবাহিত হওয়ার কারণেই কিন্তু সিলেট শহরের প্রায় 20টি এলাকা পানির নিচে তলিয়ে গেছে। এবং আমি এই মুহূর্তে আছি সিলেটের অন্যতম অভিজাত আবাসিক এলাকা উপশহরে। সেখানে আপনি দেখতে পাচ্ছেন যে উপশহরের প্রধান যে সড়কটি রয়েছে সেই সড়ক সহ আশেপাশের সব সড়ক কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। এখানে যত ব্যবসা প্রতিষ্ঠান ছিল সবগুলি কিন্তু পানির নিচে তলিয়ে গেছে এবং এই এলাকার মানুষ বিশুদ্ধ পানির সংকটে ভুগছেন। পাশাপাশি বিদ্যুৎ লাইন বন্ধ করে দেওয়া হয়েছে, গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা দেখি মানুষকে বাহির থেকে কোমল পানি কিনে নিতে, কেননা প্রত্যেকটি লাইন বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া সিলেট জেলার যে সকল উপজেলা রয়েছে, জকিগঞ্জ, কানাইঘাট, গোয়েন্দাঘাট, কোম্পানিগঞ্জ, প্রতিটি এলাকায় কিন্তু মানুষের ভোগান্তি বেড়েই চলছে। যেহেতু এই বন্যা আজকে চতুর্থ দিনের মতো সিলেট শহরে পানি বিভিন্ন সড়কের রাস্তায় রয়ে গেছে, এজন্য কিন্তু মানুষের ভোগান্তিটা হতাশার দিকে যাচ্ছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী তিনি বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে সরকারের পক্ষ থেকে যতটুকু মানুষের জন্য করা সম্ভব ততটুকু তারা করবেন। এবং আপনাকে আমি আরো জানিয়ে রাখি যে সিলেট শহরে অর্থাৎ সিটি কর্পোরেশন এলাকায় বন্যা আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, সেখানে অনেক মানুষ আশ্রয় নিয়েছেন। পাশাপাশি সমগ্র জেলা জুড়ে 278টি আশ্রয় কেন্দ্র নেওয়া হয়েছে এবং ইতিমধ্যে 78টি আশ্রয় কেন্দ্রে মানুষ আসতে শুরু করেছেন। তো বলা যেতেই পারে যে পানি যতই বাড়ছে ততই কিন্তু সিলেটের মানুষের ভোগান্তি বাড়ছে। তাকিয়া।